আজকে আমরা একটু আলোচনা করব একটা ভেরি ইম্পর্ট্যান্ট সাবজেক্ট নিয়ে, উইচ ইজ নাও বিকামিং ভেরি ইম্পর্ট্যান্ট। লোকেরাও আস্তে আস্তে বুঝে গেছে কোভিড হওয়াতে যে অক্সিজেন আমাদের কত প্রয়োজন শরীরের জন্য, আমাদের ঘুমটার অসুবিধা হলে কি হতে পারে। তো আমরা আজকে ডিসকাশন করব নাক ডাকা, এবং নাক ডাকার সাথে যেটা আপনার আরও বেশি বিপজ্জনক থাকে সেটা হচ্ছে শ্বাসকষ্ট বা ঘুমোলে যে শ্বাসের প্রবলেমটা হয়। আমাদের ভাষায়, ডাক্তারি ভাষায় সেরকম আমরা বলি যে স্লিপ ডিসঅর্ডার ব্রিদিং, মানে ঘুমানোর সময় যাদের শ্বাসের প্রবলেম থাকে সেই এপিসোডসগুলি, সেই সমস্যাটাকে আমরা একটা ক্লাসিফাই করি যে ইট ইজ এ প্রবলেম অফ স্লিপ ডিসঅর্ডার ব্রিদিং, মানে ঘুমোবার সময় শ্বাসের প্রবলেম হওয়া বা অক্সিজেন কম যাওয়া। তো স্নোরিং ইজ দি ইজিয়েস্ট থিং, মানে স্নোরিংটা হয় সবাই দেখবেন একটু বয়স হলে যে আগে কোনো দিনও স্নোর করতো না, হঠাৎ একটু স্নোর করতে আরম্ভ করলো। তো এই কম বিস্তর স্নোরিংটা অ্যাকচুয়ালি সবাই করে ঘুমোলে, অ্যান্ড দ্যাট অকার্স ইন ডিপ স্লিপ, মানে যখন আমরা সম্পূর্ণ এত গভীর ঘুমে চলে যাই যেখানে আমাদের মাসেলসগুলি খুব ফ্ল্যাসিড হয়ে যায়, মানে একদম নিস্তেজ হয়ে যায়। তখন কি হয়, আমরা যে নাক দিয়ে যে শ্বাস নিচ্ছি সেটা আমাদের হাওয়াটা গিয়ে গলার ভেতরে যে টিস্যুসগুলি আমাদের বা যেই চামড়াগুলি থলথলে আছে সেগুলিকে ভাইব্রেট করায়। তো সেই আওয়াজটা আমরা কিন্তু কানে শুনতে পাই, সেটাকেই আমরা নাক ডাকা বলি। নাকে কিন্তু আওয়াজটা হচ্ছে না, কেন নাকে কিছু ভাইব্রেট করার মতো নেই। দে আর অল ফিক্সড হার্ড টিস্যুস। নরম জিনিস যেগুলি আছে সেগুলি কিন্তু সব গলার ভেতরে। তো স্বাভাবিকক্রমে আমাদের এই নাক ডাকাটা বা এই যে ঘুমোলে আমাদের শ্বাসের কষ্টটা কেন হয়? অ্যাকচুয়ালি আমরা শ্বাস নিই হচ্ছে নাক দিয়ে টেনে, মানে আপনি যখন ব্রিথ করেন, মানে যখন আমরা নিঃশ্বাস নিই তখন কিন্তু আমাদের টেনে নিতে হয়, মানে আমরা নাক দিয়ে শ্বাসটাকে টানি। এবারে যে নাক দিয়ে শ্বাস টানি সেটা কিন্তু আপনি যদি লক্ষ্য করেন নিজেকে, নিজের শ্বাস টানাটা, দেখবেন যে আপনি শ্বাস নিচ্ছেন তখন কিন্তু আপনি বুক দিয়ে একটা নেগেটিভ প্রেশার তৈরি করছেন, মানে একটা টান দিচ্ছেন হাওয়াটা, যেটা আপনার নাক দিয়ে গলা দিয়ে লাংসে যেতে পারে। তো এই যে নেগেটিভ প্রেশারটা তৈরি হয়, সেই নেগেটিভ প্রেশারটায় কি হয় না, নেগেটিভ প্রেশারটা কি হয়, গলার যে জায়গাটা আমাদের আছে সেই জায়গাটা কিন্তু কনস্ট্রিক্টেড হয়, মানে নেগেটিভ প্রেশারের জন্য একটু ভেতরের দিকে মাসেলসগুলি কোল্যাপস করে। এটার প্রিন্সিপাল একজন আছে, ফিজিক্সের বার্নৌলিস থিওরাম বলি আমরা, বার্নৌলিস প্রিন্সিপাল বলি, যেখানে বলা হয় যে when the speed of air increases, মানে হাওয়ার বেগ যখন বাড়ে তখন ল্যাটারাল প্রেশারটা কমে যায়, তার মানে সাইডের যে প্রেশারটা সেটা কিন্তু কমে যায়। স্বাভাবিকক্রমে জিনিসগুলি আস্তে সরু হয়ে যায়, মানে নিচে ভেতরের যে ডায়ামিটারটা সেটা সরু হয়ে যায়। তো স্বাভাবিকক্রমে আমরা যখন ডিপ স্লিপে যাই, মানে যখন আমাদের গভীর নিদ্রা হয়, সেটা ইউজুয়ালি আমাদের ঘুমোবার ঠিক কিছুক্ষণ পরেই আরম্ভ হয়। তো এই ডিপ স্লিপটাতে কি হয়, মাসেলসগুলি যেহেতু ফ্ল্যাসিড হয়ে যায় খুবই, যেই আপনি নাক দিয়ে শ্বাস নিচ্ছেন সেখানে কিন্তু গলার ভিতর মাসেল টিস্যুসগুলি যেগুলি এখন নিস্তেজ হয়ে গেছে সেগুলির কিন্তু এখন টোন নেই, মানে যে রিজিডিটি দরকার, যে শক্ত মতন মাসেলের যে একটা নিজস্ব রিজিডিটি থাকে সেটা কিন্তু চলে যায়। স্বাভাবিকক্রমে এটা কোল্যাপস করে, তার মানে আপনার ভেতরের শ্বাসনালীটা কমে যাচ্ছে। তাছাড়া কি হয়, আমরা নর্মালি বেশিরভাগ লোকেরাই দেখবেন চিত হয়ে শোয়। আমাদের একটা বড় মাসেল আছে মুখের মধ্যে, সেটাকে আমরা টাং বলি। এই টাংটা কিন্তু একটা বেশ শক্তপোক্ত মাসেল, মানে এটা দিয়ে আমরা সব কিছু মুখের ভিতর ঘুরিয়ে এদিক ওদিক করি, আমরা জিভ বার করে আমরা অনেক জিভেরও অনেক কাজ করি। তো এই জিভটা অ্যাকচুয়ালি দুর্ভাগ্যক্রমে লেগে আছে আমাদের পেছন দিকে, কেন? যাতে আমাদের জিভটা সামনে বেরোতে পারে। তো যেহেতু জিভটা আপনার পেছনে লেগে আছে, পেছনে আমাদের এই থুতনির হাড়ে, স্বাভাবিকক্রমে কি হয়, যখন আমরা শুই জিভটা পেছনে পড়ে যাওয়ার জন্য কি হয়, যেই জায়গাটা দিয়ে শ্বাসটা আপনার নাকের পেছন দিয়ে গলার শ্বাসনালীতে ঢোকার জায়গা, সেই জায়গাটা কোল্যাপস করে যায়, মানে একদম বন্ধ হয়ে যায়। তো যেই বন্ধ হয়ে যায় সেখানে কি হয়
না, শ্বাসটা যেহেতু আর নিচে যেতে পারে না, আস্তে আস্তে কি হয়, ব্রেন অক্সিজেনটা পায় না, কেন হাওয়াটা লাংসে যেতে পারছে না ভালো রকমে। সেই অক্সিজেন স্যাচুরেশনটা ব্রেনে যেই পৌঁছে যায় তখনই কিন্তু ব্রেন সেন্স করে যে অক্সিজেনটা কমে গেছে শ্বাসে, তখনও কি করে, আপনাকে জাগিয়ে দেয় যাতে আপনি শ্বাস প্রশ্বাসটা আবার ঠিক নিতে পারেন। তো এই জিনিসটা হয়, তাতে কি হয় যে আপনার ঘুমটা কখনোই ভালো হয় না, মানে ডিপ ফ্র্যাগমেন্টেশন অফ স্লিপ হয়, মানে আপনি বারবার ঘুমোচ্ছেন, ডিপ স্লিপে যাচ্ছেন, যেই যাচ্ছেন আপনার শ্বাসনালী একদম ক্লোজ করে যাচ্ছে ভেতর দিয়ে, হাওয়াটা লাংসে যেতে পারছে না, আপনার ব্রেনে ব্লাড যাচ্ছে, সেটাতে অক্সিজেন ঠিক মাত্রা থাকছে না, ব্রেন আপনাকে বডিকে জাগিয়ে দেয়, আপনি আবার কেঁপে কেঁপে ওঠেন, শ্বাস কিছুক্ষণ আবার ভালোভাবে শ্বাস নেন, এই শ্বাস নিতে নিতে আবার আপনি ডিপ স্লিপে চলে যান, আবার এই প্রসেসটা আরম্ভ হয়। তো এই আপনার সারাদিনের ঘুম, সারা রাত্রের ঘুমটা যদি আপনার এরকম ফ্র্যাগমেন্টেশন হয়, মানে ভেঙে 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 হয়, সেক্ষেত্রে আপনার ঘুমটা ভালো হয় না। তাতে কি হয়, আপনার রাত্রে ঘুম ভালো না থাকার জন্য আপনি সারাদিন আপনি টায়ার্ড থাকেন, সারাদিন আপনার একটা ঘুমের রেশ থাকে, আপনার এনার্জি লেভেল ডাউন থাকে, আপনার ব্রেন ফাংশনিংটা কম থাকে, আপনি কোনো কিছু যেখানে বসবেন সেখানে মনে হয় একটু ঘুমিয়ে নিই। তো এই প্রবলেমসগুলি অ্যারাইজ করে বিকজ অফ দিস ইনসিডেন্স। এবার স্নোরিংটা কেন হয়? স্নোরিংটা এই জন্য হয় যে হাওয়াটা যখন জোরে যাচ্ছে নাকের পেছন দিয়ে গলায়, যে টিস্যুসগুলি থলথলে আছে সেগুলি ভাইব্রেট করতে আরম্ভ করে, এই ভাইব্রেশনের আওয়াজটাই কিন্তু আমরা স্নোরিং। এবার যত ডিপ স্লিপে যাবে স্নোরিংয়ের আওয়াজটা তত কিন্তু বাড়ে, তারপরে যেই ঘুমটা আবার ভেঙে যায় তখন কিন্তু স্নোরিংটা আবার আস্তে আস্তে কমে যায়। তো এবার বাড়িতে যদি কেউ আপনার থাকে এরকম স্নোর করে, তাকে কিন্তু আপনি প্রাথমিক 1-1.5 ঘন্টা যদি স্টাডি করেন, আপনি দেখবেন তার কিন্তু এই সিগনেচারিসটা হয়। তার মানে ও যখনই ঘুমোচ্ছে আস্তে আস্তে নাক ডাকাটা বাড়ছে, যেই নাক ডাকাটা বাড়ছে আপনি দেখবেন ওনার শ্বাস নেওয়াটা আস্তে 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 কমে আসছে, একটা সময়ে দেখবেন ও একদমই শ্বাস নিচ্ছে না, তারপরে হঠাৎ দেখবেন ও কেঁপে কেঁপে উঠে আবার শ্বাস নিতে আরম্ভ করে, তখন কিন্তু আপনার দেখবেন একদম স্নোরিংটা থাকে না। ও নর্মালি দেখবেন যখন শ্বাসটা নেয় তখন একটা আওয়াজ করে নিয়ে তারপরে আপনার আবার স্বাভাবিকভাবে ঘুমে যেতে চায়। তো এই জিনিসটা এতটা ইম্পর্ট্যান্ট কেন? এখন এই ইম্পর্টেন্সটা বেড়ে গেছে বিকজ এখন পেপারে অনেক জায়গায় ফ্ল্যাশ হচ্ছে, যারা খুবই ভারিক্কি আছে, মানে দোজ হু আর ভেরি ভেরি ওবেস, যেরকম ধরুন এক্সাম্পল বাপি লাহিড়ী মারা গেলেন, সেটা নিয়ে পেপারে অনেক লেখালেখি হলো, এটা স্লিপ অ্যাপনিয়ার সমস্যা ছিল। তো দিস হ্যাজ বিকাম ইম্পর্ট্যান্ট। আর এই কোভিডকালে যেটা আমরা দেখছি, যেহেতু বেশিরভাগ লোকে হাউস বাউন্ড, মানে বাড়ি থেকে বেরোতে পারতো না, এক্সারসাইজ হতো না, বাচ্চারা যেরকম খেলাধুলা করতে পারতো না, দে আর অল বিকামিং ওভারওয়েট। তো এবার এই সমস্যাটা আমরা কিন্তু এখন আস্তে আস্তে বাড়তে বাড়তে দেখছি, অনেক লোকের আছে। ইট ইজ দ্য অ্যামাউন্ট মেবি অ্যাজ হাই অ্যাজ 30%, মানে 100 জনের মধ্যে 30 জন এই সমস্যার মধ্যে পড়ে। এটার কিন্তু কোনো এজ গ্রুপ বলে নির্ধারিত নেই, এটা কিন্তু যে কোনো এজ গ্রুপে হতে পারে। বাচ্চাদের যেরকম, যেহেতু টনসিল যাদের বড় আছে, যাদের অ্যাডিনয়েড বড় আছে, তারা দেখবেন একদম এই সিমটমস নিয়ে প্রেজেন্ট করে, একই রকম ঘুমের ব্যাঘাত হয়, দেখবেন মানে সারা রাত বেডে ছটফট করে, ঠিক মতন ঘুমোতে পারে না। তো বয়স্কদেরই এক। তো এটাতে কী হয়, অনেক সময় সবথেকে সিভিয়ার অংশটা যেটা আপনারা পেপারে হয়তো পড়েন, এটা সাডেন ডেথ সিনড্রোম। মানে এই যে শ্বাসকষ্ট হওয়ার জন্য যে হার্টে এত চাপ পড়ে বা আপনার ব্রেনে এত অক্সিজেনের কমি হয়, তাদের কিন্তু হঠাৎ মরে যাওয়ার ভয়টা খুব বেশি থাকে। তো নাও দিস ইজ দি বেসিস অন উইচ উই হ্যাভ টু গো ফরওয়ার্ড। যারা আমার কথা শুনছেন তারা বাড়িতে দেখবেন, যারা খুব না এটা নিয়ে হাসাহাসি করে, অনেকে দেখবেন স্ত্রী নাক ডাকে জোরে, স্বামী কোনো কমপ্লেন করে না, হয়তো অন্য ঘরে গিয়ে শুচ্ছেন, এটা ঠিক না। মানে ইট শুড নট বি সেক্লুডেড, এটা নিয়ে মানে আপনারা বসে থাকা উচিত না, এটা ডাক্তারের সঙ্গে এসে পরামর্শ করা উচিত। কেন? আপনার এই জীবনের এই সমস্যাটা থাকলে কিন্তু আপনার আনুষঙ্গিকভাবে শরীরে অনেক রকম রোগ হয়, যেরকম তাড়াতাড়ি সুগার প্রেশারের প্রবলেম হয়,
ওবেসিটি থাকার জন্য আলাদা আলাদা হাঁটু যায়, তারপরে হার্টের চাপ পড়ে। তো দিস আর সো মেনি থিং, মানে ডিসকাস করতে গেলে দেখবেন বডির সব পার্টসই কিন্তু কিছু না কিছু তাতে ক্ষতি হয় বিকজ অফ দিস ব্রিদিং ডিফিকাল্টি। তো এই সমস্যাটা স্নোরিং ইজ দি স্মলেস্ট পার্ট, মানে স্নোরিং অ্যাকচুয়ালি কী করে, যে স্নোর করে তাকে কিন্তু অসুবিধায় ফেলছে না, কিন্তু বাড়ির লোককে বা আশেপাশে যারা আছে তাদেরকে সমস্যায় ফেলছে। তারা হয়তো হাসাহাসি করে তাকে বলে, কিন্তু দে শুড টেল দ্যাট পারসন ইউ শুড গো অ্যান্ড চেক আপ ওয়েদার আপনার এই স্নোরিংয়ের সাথে শ্বাসেরও কোনো প্রবলেম থাকছে কি না, সেটা যাতে আপনার সমস্যাটা সমাধান হলে আপনার শরীরটা আরও ভালো থাকবে। তো এই আমার যেটা বক্তব্য যে আমাদের অ্যাকচুয়ালি কী হয়েছে, যে অ্যাকচুয়ালি আমাদের সোশ্যাল লাইফটা এরকম, আমরা কারুর অসুবিধা থাকলে সেটা বাড়ির খুব ক্লোজ হলে সেটা কিন্তু আমরা ছোট করে দেখি, সেই ছোট করে দেখাটা ঠিক হবে না। তো আমার পরামর্শ, এবার বাড়িতে আপনাদের যারা একটু বেশি নাক ডাকেন বা যারা যদি আপনি এই স্টাডি করে দেখেন শ্বাসের প্রবলেমে ভুগছে, বা যাদের দেখবেন আস্তে আস্তে ওজন প্রচুর বেড়ে যাচ্ছে, হ্যাঁ, কোনো কারণবশত হয়তো খাচ্ছে না খুব একটা বেশি, তাতেও কিন্তু ওয়েট খুব বাড়ছে, তাদের একবার কিন্তু ইএনটিতে দেখানো উচিত। বিকজ এই শ্বাসের প্রবলেমটা কিন্তু নাক কান গলাতে হয়, মানে 3টে লেভেলে হয়, নাক আর নাকের পেছন, মুখ আর মুখের পেছন, আর ঠিক হচ্ছে কণ্ঠনালী ঠিক উপরে, যেখানে আমাদের শ্বাসনালী আর খাওয়ার নালী ভাগ হয়। তো এই পোর্শনটা যেহেতু শুধু ইএনটিরাই দেখে, ইএনটি সার্জনরাই বা স্পেশালিস্টরা বা কনসালটেন্টরা দেখে, সেই জন্য আপনাকে সবথেকে বেশি এটার অ্যাডভাইস ঠিক মতন দেওয়ার মতন এরাই সম্ভব। যদিও ট্রিটমেন্টটা ক্যান বি গিভেন বাই এনি আদার ডক্টর উইচ এভার ইজ কম্পিটেন্ট এনাফ, আর যারা এটা নিয়ে ডিল করছে, বাট আমার মনে হয় এই স্ট্রাকচারের প্রবলেমটা, যেটা স্ট্রাকচারের জন্য যে এই রোগটা তৈরি হচ্ছে, সেই স্ট্রাকচারটা কিন্তু ইজ ইউ হ্যাভ গট ফ্রম ইয়ার প্যারেন্টস। স্বাভাবিকক্রমে এটা কিন্তু ফ্যামিলিতে রান করে, যার বাবা খুব নাক ডাকে শ্বাসে ভোগে তার ছেলেরাও ভোগে, তার সন্তানরা সবাই মোটামুটি 80%রা ভোগে। সো ইট শুড বি শোন সো দ্যাট এভরিওয়ান গেটস কারেক্টেড, তাদের আয়ুটা একটু বাড়ে, তাদের যে রোগ মানে যে শ্বাসের প্রবলেম থাকলে যে রোগগুলি সৃষ্টি হচ্ছে সেগুলি কম থাকে, লাইফের কোয়ালিটি বাড়ে। দ্যাট ইজ হোয়াট আমরা আশা করি সবার মধ্যে থাকুক। লঞ্জিভিটিটা অতটা না থাকলেও যেন কোয়ালিটি অফ লাইফ থাকে, মানে সেটা শুধু প্রোডাক্টিভ হতে পারে, রোগ ছাড়া হতে পারে, হেলদি হতে পারে।